স্পিনের সময় মেশিন প্রচণ্ড পরিমাণে ভাইব্রেশন হচ্ছে, আর মেশিন এক জায়গা থেকে আরেক জায়গায় না চলে যায় তার জন্য লোহার গার্ড করে রেখেছে এখানে। তো এটা কেন হচ্ছে আজকে দেখব। মেশিন আমরা খুলে নিয়েছি, এর শকারের সমস্যা ছিল যার কারণে বেশি ভাইব্রেশন হচ্ছে, শকারটা ঠিকঠাক কাজ করছিল না বলে এটা হচ্ছে। ওয়াশিং মেশিনের পুরোনো শকারগুলো ঠিকঠাকভাবে কাজ করছে না, ওঠানামা করছে না, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো শকার চেঞ্জ করে দেওয়ার পরে মেশিন আবার স্পিন হচ্ছে, আর কোনো ভাইব্রেশন হচ্ছে না। এখানে ওয়াটার লেভেল সেট করা আছে, পুরো স্মুথলি স্পিন হচ্ছে। যে সমস্যাটা আগে হচ্ছিল, এক জায়গা থেকে আরেক জায়গায় মেশিন চলে যাচ্ছিলো, সেটা আর হচ্ছে না। তো প্রবলেম সলভ।